সো আজকে আমরা ঘুম থেকে উঠে দেখলাম বাইরে বিশাল বরফ পড়ছে, পুরো বাইরেটাই সাদা হয়ে গেছে। এখানে পেছনে যে গলফ কোর্সটা আছে দেখতে পাচ্ছ, পুরো সাদা হয়ে গেছে। এখানে সব এতটা বেশ অনেকটা বরফ পড়েছে। এখানে সিটগুলো তো দেখতে পাচ্ছ, চেয়ারগুলো তো দেখতে পাচ্ছ, আর এখানে সবাই দেখছে বরফগুলো। তোমরা কি বাইরে গিয়ে খেলবে তোমরা? চলো কার নুডলও আছে, নুডলও যাবে। নুডলকে ছুড়ে দাও বাবার মাথায়। তোমার বলটা দিচ্ছে না, ছুড়ে দাও ওকে। Another ball here of ice. Noodle. Noodle, take it. চলো এবার ভেতরে, অনেক আনন্দ হয়েছে। এবার কেমন লাগলো বাইরে? খুব ভালো, একটা দৃশ্য দেখলাম, দারুণ লাগলো। না, অ্যাকচুয়ালি আমরা কাশ্মীর গেছি, কিন্তু কাশ্মীরে এই জিনিসটা দেখতে পাইনি, যেটা এখানে দেখলাম। ছাঙ্গুতে আমরা কিছুটা পেয়েছি, কিন্তু এতটা ভালো পাইনি। ছাঙ্গুতে শুধু লেকটা বড় হয়ে গেছে, বড় এরকম বড় বৃষ্টি দেখে, বড় বৃষ্টি এই দৃশ্যটা এখানেই প্রথম দেখলাম। নুডল চলে এসছে ফেরত, আরো খেলতে চায়, ছেড়ে দাও খেলুক। Come here, yeah, okay.